আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জাকির হোসেন, বিএইচএম এর সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। বৃষ্টিতে ভিজে কিংবা স্যাঁতসেঁতে আবহাওয়া কিংবা ঠান্ডা আবহাওয়ার কারণে যদি কোনো রোগ হয়, জ্বর, সর্দি, কাশি হয়, তাহলে এক্ষেত্রে কিন্তু চমৎকার হোমিওপ্যাথিক কিছু মেডিসিন আছে, যা আপনার এই জ্বর, সর্দি, কাশি, হাঁচি সহজে নির্মূল করে দেবে। আর এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকের অ্যান্টিবায়োটিক পর্যন্ত খাওয়া লাগে, তাও রোগ সহজে সারতে চায় না। বিশেষ করে জ্বর, এমন জ্বর হয় যে শরীর কাঁপুনি দেয় এবং মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে, সমস্ত অঙ্গ ব্যথা করে। সেজন্য বলবো, আপনি যদি এই বৃষ্টি, ঝড়ো আবহাওয়া কিংবা ঠান্ডা আবহাওয়ার কারণে আপনার কোনো রোগ হয়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সমস্যা ডিটেলস বলেন, ইনশাল্লাহ একটা বেটার রেজাল্ট পাবেন এবং অল্প সময়ের ভিতরে আপনার এই সমস্যাগুলো সমাধান হবে।